একদম নদীর মতো হচ্ছে নদী। আরে মাছ গেল, মাছ মাছ মাছ। ऐसा लग रहा है देखो एकदम फुल नदी। मुंबई এটাই বৃষ্টি হলেই কথা খারাপ, জল পাস হতে পারে। চলো देखो तो मच्छी पकड़ रहे हो क्या इधर? Good morning everyone and happy rainy day. So আমি খুব খুশি, সকালবেলা উঠে বৃষ্টির মুখ দেখতে পেলাম, মানে এত ভালো লাগছে দেখো। প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে বৃষ্টির দিনে না মনটা মানে একটু খুশি খুশি হয়ে যায়। তো সেরকম আর কি অবস্থা একটা। তো দেখো প্রচন্ড জোরে জোরে বৃষ্টি, আর আমরা সবাই বাইরে, মা মেয়ে ছেলেতে সবাই বাইরে, কারণ বৃষ্টির আমরা অসম্ভব একটু মজা নিচ্ছি। ভালো লাগে অ্যাকচুয়ালি বৃষ্টিটা। আই লাভ রেইনি সিজন। তো যাই হোক, বৃষ্টি তো চলবেই 2 মাস টানা। তো এখন ফিরে আসি মেন টপিকে। তো মেন টপিক হচ্ছে গত যে ব্লগটা গেছে সবাই তোমরা জিজ্ঞেস করেছো যে আমি কেমন আছি বা আমার শরীর এখন কেমন আছে, অনেকেই ফোন করেছো। তো তাদেরকে বলে দিই আমি একদম এখন বর্তমানে ফিট অ্যান্ড ফাইন আছি, ঠিক আছে? এই ছেলে, আমি কিন্তু দেখতে পাচ্ছি। ওরা মানে খুব মজা নিচ্ছে, জল না এই জন্য প্রচন্ড মজা নিচ্ছে। আমরা এখানে খাচ্ছি মেন্দু বড়া, আমি আর বাবা একসাথে খাচ্ছি মেন্দু বড়া। বলো মেন্দু বড়া। তুমি কোথায় খাচ্ছ? তুমি তো ঝাল দেখেই ভয় পাও। বাবা খাচ্ছে। বাবা কিরকম টেস্ট? ফাইন টেস্ট। আমি বোম্বে আসলে মেন্দু বড়াই বেশি খাই, আমার কাছে খুব ভালো লাগে। ইয়েস, ভালো লাগে, কিন্তু প্রতিদিন খাই না। 30 টাকা করে প্লেট তো। আমার কাছে খুব ভালো লাগে। তোমার সাথে থাকতে থাকতে আমার কেন বা ভালো লাগে না, আমি তো খাই না, আমার ভালো লাগে না, কিন্তু আজকে কেন বা বেশি স্বাদ লাগতেছে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা বাইরে বেরিয়েছি। আমি অ্যাকচুয়ালি শখেই বেরিয়েছি, মানে অনেকটা শখ করে। লালা পার্ক আজকে একদম খালি, একদম মানে একদম খালি। আমরা হাঁটছি বৃষ্টিতে, খুব মজা আসছে, মানে ছাতা নিয়ে বৃষ্টিতে হাঁটার মজা। মনে মনে বৃষ্টিতেও হাঁটছে না, ওর একেবারে মানে খুব মজা, তাই না রে? বৃষ্টির দিনে দোকানপাট, হ্যাঁ কেমন হয়ে থাকে? আজকাল বড় মাছ নাই। দেখো 7টা বাজে, অন্ধকার হয়নি মোটামুটি, প্রচণ্ড বৃষ্টি, ভাবার বাইরে বৃষ্টি কন্টিনিউয়াস চলছে। পুরো মাঠটা দেখো ভরে গেছে। ছাতা যদিও আছে তাও একটু ভিজে ভিজেই যেতে হবে, ছাতাও কন্ট্রোল করবে না। বেরোবো এখন, আজকে প্রচণ্ড ট্রাফিক হবে, ট্রেনেও প্রবলেম হবে, ভিজে ভিজেই যেতে হবে ঘরে। তো তোমাদেরকে একদিন অফিস ট্যুর করাবো ভালো করে, সেদিন পুরো অফিসটা দেখিয়ে দেবো, প্লাস অফিসে আসার ট্রাভেলটাও সেটা তোমাদেরকে শেয়ার করবো। এর আগে করেছি, বাট সেভাবে করিনি, তো আবার তোমাদেরকে ভালো করে শেয়ার করবো। তো আজকে জাস্ট খালি একটু দেখাচ্ছি, বৃষ্টি হচ্ছে বলে ভালো ভাবনা একটু তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো একদম নদী जैसा लग रहा है यार। একদম নদীর মতো হচ্ছে নদী। আরে মাছ গেল, মাছ মাছ মাছ।
चप्पल पहन के निकला ऐसा लग रहा है देखो एकदम ফুল নদী মুম্বাই এটাই বৃষ্টি হলেই কথা খারাপ জল পাস হতে পারে চলো দেখো তো मच्छी पकड़ रहे हो क्या इधर ওটা ফ্রেন্ড হয় ওয়েট করছে স্কুটিতে যাবে প্রচণ্ড মানে বৃষ্টি থামার কোনো নামই নেই ওই এটা ভিজিয়ে দিল ভিজিয়ে এখন রিক্সা ট্যাক্সি এখন রিক্সা ফেক্সা কিচ্ছু পাওয়া যাবে না বরং এখন হেঁটে হেঁটে যেতে হবে বলে না হেঁটে হেঁটে যেতে হবে বেশি লাগে না 10 থেকে 15 মিনিট লাগে চলো স্টেশন এসে গেছি সবাই দৌড়দৌড়ি করছে ট্রেন ধরবে চলো তোমাদেরকে সেইভাবে দেখাচ্ছি না আজকে বৃষ্টি অন্যদিন ভালোভাবে দেখিয়ে দেবো সব চলো গাড়ি লাগিয়েছে চলো গাড়ি লাগা দিয়ে ভাইদের তোমাদের অ্যাকচুয়াল ভিড়টা দেখাতে পারলাম না জাস্ট একটা গাড়ি বেরিয়ে গেল মানে এখান থেকে স্লো ট্রেনই ধরতে হয় তো এটা আসবে এটা অতটা ভিড় হবে না মোটামুটি ভালোই ভিড় হবে কিন্তু অতটা না এর থেকেও বেশি ক্রাউডেড হয় এর থেকে বেশি লোক থাকে তো ট্রেন এসে গেছে ট্রেনে তো ওইভাবে করতে পারবো না কেন প্রচণ্ড ভিড় থাকবে নেমে আবার কথা হবে তো নেমে গেলাম শুধু মানুষ আর মানুষ এখন আবার রিক্সার লাইন ধরতে হবে রিক্সার লাইনে যাবে কমসে কম 15-20 মিনিট এত বড় লাইন হবে এখানে অনেক দোকান বসে বাট আজকে বসেনি উঠিয়ে দিয়েছে হয়তো বিএমসি এই দেখো লাইন রিক্সা ওই মাথায় রিক্সা আর এখান থেকে লাইন শুরু কম পক্ষেও 1 থেকে 150 লোকের লাইন আছে যদিও একটু ফটাফট যায় রিক্সাটা ফটাফট পেয়ে যাওয়া যায় তো ফাইনালি রিক্সা পেলাম 15-20 মিনিট পর বৃষ্টি তো থামছেই না তো চলো এখন আমার 10-15 মিনিট লাগবে ঘরে গিয়ে কথা বলবো আবার তো এসে গেছি ঘরে এসে ফ্রেশ হয়ে বাস তোমাদের সাথে একটু কথা বলতে এলাম তো রাস্তায় তো দেখতেই পেলে কতটা বৃষ্টি আর কতটা লাইন তো ভালো করে ফ্রেশ হয়ে নিলাম আর এখন ওদের খাওয়াবে আমাদের খেতে একটু লেট আছে কারণ ব্লগটা ছাড়ার আছে ব্লগটা এখন ছেড়ে নিই তারপর খেয়ে দিয়ে অপূর্ব স্বাদ নিম পাতা ভাত বলো চলো আমরা এখন ঘুমিয়ে পড়ি सुबह उठ के फिर बात करेंगे কি হয়ে গেছে
খাবো এখন দুধ খাবো না দুধ খাবো না পিসি দাও তো চলো আমিও ফটাফট ওদেরকে দুধ টুধ দিয়ে দিই। তো চলো সবাই, এভরিওয়ান গুড নাইট। এই আমি বালিশগুলো গুছিয়ে রেখেছিলাম না, রাখো ঠিক করে রাখো, যেমন ছিল সেরকমটা না, ভালো করে।